হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি কয়েকদিন আগে একটা ভিডিও চাচ্ছিলাম একটা ডিসি মোটরে নিয়ে 775। তো ওই মোটরটা দিয়ে কীভাবে ফ্যান বানানো লাগে, তো ওই ভিডিওটা আজকে দেখামো। মানে ওই মোটরের যেই ওই যে 775 মোটরটা আছে, ওই মোটরটার জায়গায় এটা হলো 555 একটা মোটর আর কি, এটা ফ্যানের মোটর, 16 ইঞ্চি ফ্যানের মোটর। তো ওই মোটরটার জায়গায় খালি আপনারা এই যে এই মোটরটা সেট করে দেবেন, এইভাবে সেট করে দেবেন। তো আমি দেখাইতেছি মানে কীভাবে এটা কানেক্ট করতে হয়। তো এটা দিয়ে একটা ফ্যান বানাবো কয়েকদিন পরে দিয়ে, এটা তো একটা বানাবো, যেহেতু আমার কাছে একটা ফ্যান আছে আমি এটা দিয়ে আপনাদের দেখাই। সাপোজ একটা দেখাই আর কি কীভাবে বানানো লাগে ফ্যানটা আর কি। তো প্রথমেই করতে হইব কি, আপনার এই যে এরকম একটা কার্ডের শিট নিতে হইব, হ্যাঁ 4 কোয়াচ্চা স্কোয়ার একটা কার্ডের শিট নিতে হইব। এই যে এমন মোটা শালকে একটু মোটো হয়ে লইব। তারপর একটা রুয়া কাঠ আছে, যে আমরা গ্রামের বাসায় বলি এগুলো রুয়া কাঠ, মানে টিনের যে রুয়া, এই রুয়া দিয়ে এইগুলো বানাইতে হয় আর কি। তো রুয়াটা এক সাইড সমান করে কাটবেন, সমান করে কাটার ফলে এই যে দেখছেন এই কাঠটা লগে ফিটিং করে নেবেন, একবার সমান করে একটা ফিটিং করবেন। ফিটিং করে এই যে এদিক দিয়ে একটা লুয়া মারবেন, দেখছেন এই সেদিক দিয়ে লুয়া মারা আছে, এদিক দিয়ে লুয়া মারবেন। তারপরে এলো সুজ হইব, সুজ হওয়ার পরে এই যে এটা আপনার কোনো ইচ্ছে করে কাটতে হইব, মানে এই যে দেখেন এটা মোটরটা ফিটিং হওয়ার মতো এইভাবে একটা কোনো ইচ্ছে করে কাটতে দিতে হইব, এটা যাতে মোটরটা বইলে যাতে না লড়ে, এরকমভাবে ফিটিং করতে হইব। ফিটিং করার পরে তারপর এইটা তো আপনার বাঁধতে হইব, যেভাবে হোক একভাবে বাঁধতে হইব। বাঁধতে হইলে যে এই সাইডে 2টা নাট, দেখেন এই সাইডে 2টা নাট। তার এই তারগুলো আমি কী করছি, তারগুলো পাইছে করতে ওই যে কারেন্টে যে তারগুলো আছে না, এসি তারের খুললা এই তামাগুলো বাইর করছি, তামাগুলো বাইর করে এই যে এটার মধ্যে বাঁধ দিয়েছি, বাঁধ দিয়ে তারপর মোটরটা এইভাবে ফিটিং করছি। ফিটিং করার পরে এখন এসে এই যে কার্ডের কাজ শেষ, কার্ডের কাজ শেষ, মোটরও ফিটিং করলাম। তো এখন হইলো ওয়ারিংয়ের কাজ। ওয়ারিং কীভাবে, এই যে একটা তার আইছে, এই যে দেখেন এই তারটা হইলো মনে করেন কি ডাইরেক্ট সোলারের থেকে আইছে, আউটপুট সোলারের থেকে আইছে। সোলারের তে আয়া আমি দেখাইতেছি একটা একটা করে। এই যে সুইচে লাগছে, এই দেখেন আউটপুটের তার, এই যে সুইচে লাগছে, আউটপুটের একটা তার সুইচে লাগছে, আর আরেকটা তার লাগছে এই যে মিটারটা, এই মিটারটা দেখাইতেছি, এটা হলো কন্ট্রোলার, এটা রেগুলেটর, এটা হলো ডিসি রেগুলেটর বলে এটারে। তো এটাও আমি করতে কিনছি, আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো এটার লিঙ্কটা, কোন জায়গার থেকে কিনছি কত টাকা। তো এটার লিঙ্কটা আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ডেসক্রিপশন চেক করলে আশা করি পাওয়া যাবেন। তো এই রেগুলেটরটা আশা করি অনেক ভালো, আমি এটার দারাজ থেকে কিনছি, লিঙ্কটা দিয়ে রাখবো। খুবই ভালো একটা রেগুলেটর। এই যে এটা যখন আপনি অন করবেন, এই যে দেখেন আমি দেখাই, এই যে একটা লাইট জ্বলবো, মানে সুইচ অন করতে হইব, এই যে ওই দেখছেন একটা লাইট জ্বলবো। তো আস্তে আস্তে আমি যত স্পিড বাড়ামো ওই লাইটের পাওয়ারটাও বাড়বো, এদিকে মোটরও ঘুরবো, ঠিক আছে। তো এর কানেকশনটা আবারও বলতেছি, প্রথম যে সোলার থেকে যে তারটা আইছে, মেন তারটা, এই তারটা আপনি এক সুইচের মাধ্যমে কানেক্ট করবেন। সুইচের মাধ্যমে কানেক্ট করতে সুইচের যে আউটপুটটা লাইন দেবো, এটা এই যে দেখেন এই যে এখানে একটা টার্মিনাল আছে, এই টার্মিনালটা হলো, এটা হলো ইনপুট, এটা হলো রেগুলেটরের ইনপুট। আর ওই সাইডে যেটা দেখতেছি এটা হলো আউটপুট। এটাতে যাইবো আপনার, এটাতে দিবেন আপনার যে সুইচের থেকে যে তারটা আইছে 12 ভোল্টের যে তারটা, এটা দিবেন। তারপরে এই যে এটাতে নিয়ে আপনার এই যে এই তারটা এই টার্মিনালটাতে নিয়ে দিবেন আপনার মোটরে, এই যে মোটরের তারটা টাইপ প্লাস মাইনাস তারটা আয়া এদিক দিয়ে আয়া তারপর এই যে দেখছেন এই যে তারটা আয়া এই যে মোটরের প্লাস মাইনাসে লাগবে, অবশ্যই প্লাস মাইনাস দেখে লাগাবেন, তাহলে না হলে মোটর না হলে উল্টা ঘুরবো। তো আপনি 1200-1400 টাকাতে ফ্যান কিনতে পারবেন, ঠিক আছে। অনেক কোম্পানির ফ্যান আছে, কোম্পানির নাম বলবো না আমি, কিন্তু ওই কোম্পানির ফ্যান আর এই ফ্যানটা সেম, বাতাস কোনো বেশি নাই, সেম ফ্যান সেম, খালি ওইটার মধ্যে একটা বডি থাকে। তো বডি ওই যে এটারও আমার একটা বডি আছে, বডিটাও আমি কেমন লাগাই দেখামু। আমারও একটা বডি আছে, পুরান ফ্যানের একটা বডি আছে, বডিটা লাগামু। তো এই ফ্যানের মোট খরচ কয়টি আমি দেখাই আপনার। এই মোটরটা আমি কিনছিলাম 300 টাকাতে, মোটরটা কিনছিলাম, এটা হলো 555 16 ইঞ্চি ফ্যানের মোটর। আর একটা সুইচ কিনছিলাম, সুইচ আর বুটটা কিনছিলাম আপনার, সুইচ মনে 30 টাকা আর বুটটা 20 টাকা 50 টাকা। আর এই রেগুলেটরটা আমার মনে 220 টাকার মতো লাগছে আর কি, মানে ডেলিভারি খরচ সহকারে আমি দারাজ আছি, তো ডেলিভারি খরচ লাগছে, এই কারণে একটু রেটটা একটু বেশি, এক জায়গায় এক ডেলিভারি চার্জ দেয়, এই কারণে আমার তো একটু রেগুলেটরের দামটা একটু বেশি মনে হয়েছে আর কি। এমনি সবই ঠিক আছে। তো এরপরে এই যে একটা পাতা নেই, এই যে পাতাটার দাম হইলো আপনার 100 টাকা পাতাটা। আর এটার যে হুডটা, এটা লাগানো হুডটা সহকারে 100 টাকা নেয়। আর এই জালিটাও আমার একটা পুরান একটা ফ্যানের জালি, তো এটা আমি দেখামু কেমনি ফিটিং করানো লাগে, দেখাইতেছি এই মাত্র, দেখেন এক মিনিট। আশা করি সবাই বুঝছেন এটা কীভাবে লাগানো লাগে। তো না বুঝলে আবার কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের দেখামো, সমস্যা নেই, যে কোনো সমস্যা হলে আমি আছি।
দুইটা নাট রাখছিলাম, নাটগুলো দিয়ে এইভাবে ফিটিং করে দিব। এই হলো প্রথম সুইচ বোর্ড, লাগাই লাইলাম। এটার স্পিডটা আপনাদের দেখামু, এটার কতটুকু বাতাস হয় স্পিডটা আমি দেখামু, কতটুকু বাতাস হয়। আর এটা বলছিলাম এই যে এটা কিভাবে ফিটিং করানো লাগে, এটাও দেখামু। এই দেন ফ্যানটা ফিটিং করে নিলাম। তো ফ্যানটা আশা করি জানি না কেমন লাগছে আপনাদের। তো দেখতে হয়তো অসুন্দর হতে পারে, কিন্তু বাতাস সেম। আমার কাছে আরেকটা কোম্পানির ফ্যান আছে, ওই না 1600 টাকাতে কিনছিলাম। তো আমি মনে করি ওই ফ্যানটাতে এই ফ্যানটা ভালো। এটার যে মজবুত, এই ফ্যানটা যে মজবুত, এটাতে বাড়ি দিলে মানে এটাতে যদি আমি এই ফ্যানটার একটা ভারী দিই, এটা 3 গুণ হইব। এটা যদি একটা ভারী দিই, বুঝছেন? তো ফ্যানটা কীরকম লাগছে কমেন্ট করে জানায়েন। তো এটার স্পিডটা আমি দেখাইতেছি আপনারে। এটার কি স্পিড, প্রথম সুইচ দিতে হইব। সুইচ দেওয়ার পরে এই যে রেগুলেটার আছে, এটা আস্তে আস্তে বাড়াইলে এদিকে ফাঙ্কা করবো। এখন কোনো একদম মিডিয়াম স্পিড নাই বলে চলে, একদম মিডিয়াম স্পিড। দেখুন আস্তে আস্তে স্পিড বাড়ছে। এই যে এটা হলো হাই স্পিড। অন সকাল তো মানে সোলারের পাওয়ার তো একটা নাই, ব্যাটারি তো ফুল চার্জ নাই, এই কারণে স্পিডটা একটু কম মনে আছে, কিন্তু হাই স্পিড মানে এমনি মোবাইলে বেশি একটা বোঝা যায় না, কিন্তু স্পিড আছে ফ্যানটার। যারা আমার এই ভিডিওটা দেখবা, তো আমি সাজেস্ট করবো কি মানে 1500-1600 টাকাতে ফ্যান না কিনা, যদি আপনারা পারেন তাহলে এর ফ্যান বানান, তাহলে অনেক ভালো ব্যাকআপ পাবেন। মানে ফ্যানের কোয়ালিটি অনেক ভালো হবে, অনেক মজবুত হইব, লাস্টিংয়ে মানে অনেক দিন লাস্টিং করবো। ওই ফ্যান আর এই ফ্যান কোনো ডিফারেন্স নাই। হিটা হইলে একটু দেখতে সুন্দর লাগে, এটা হয়তো দেখতে একটু অসুন্দর লাগতে পারে, এর দূরেই। কারণ সুন্দর দেওয়া দরকার কিছু হতো না, আপনার মেন হলো বাতাস হইলেই আর কিছু লাগবে। তো ভাই আজকের ভিডিওটা এতটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব দিও, আর কমেন্টে জানাও ভিডিওটা কেমন লাগছে। তো ভালো থেকো সবাই, ধন্যবাদ।